এই মুহূর্তে লালমনিরহাটের আদিতমাটি এলাকায় আছেন রিপোর্টার জিআই সমাপ্ত এবং কুড়িগ্রাম সদরের পাটেশ্বরী এলাকায় আছেন সহকর্মী বাদশা সৈকত। সরাসরি প্রথমে যাচ্ছে সমাপ্তের কাছে। টানা কয়েকদিনের বৃষ্টির ফলে তিস্তার পানি বিপদসীমা অতিক্রম করেছে। আজ দুপুর 12টায় পানি রেকর্ড করা হয়েছে বিপদসীমার 32 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে ব্যারেজ পয়েন্টের 44টি জল কপাট খুলে পানি নিয়ন্ত্রণ করছে। এই পানি বাড়ায় নদী পাড়ের যে নিম্নাঞ্চল রয়েছে তা পানিতে প্লাবিত হয়েছে, বসত বাড়িতে পানি ঢুকে গিয়েছে। আর ফসলি জমি কিন্তু ইতিমধ্যেই ডুবে গেছে রাস্তাঘাট। আর এই পানি বাড়ায় ভোগান্তি বেড়েছে এই নদী পাড়ে মানুষের। তারা রাত থেকেই যে পানি বাড়ার ফলে কিন্তু রান্না বান্না কিছুই করতে পারছেন না। ফলে দেখা দিয়েছে এই এলাকায় তারা শুকনো খাবার না পায় কিন্তু যে অনেক কষ্টে তারা দিন কাটাচ্ছেন। আর পাশাপাশি কিন্তু আমরা এই নদী পাড়ের লোকদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে এই গতকাল থেকে যখন পানি বাড়তে শুরু করে তারা কিন্তু কোনো নিরাপদ আশ্রয়ের জায়গায় যেতে পারেনি। শুধুমাত্র তাদের যে গবাদি পশু পাখি ছিল তা নিয়েই তারা উঁচু স্থানে রেখেছে, কিন্তু এই উঁচু স্থানে রাখলেও এই গোখাদ্যের কিন্তু তাদের একটি তীব্র সংকট দেখা দিয়েছে। আর পাশাপাশি যে তাদের নলকূপ ডুবে যাওয়ায় এখানে বিশুদ্ধ পানিরও অভাব রয়েছে। আর আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে পানি এই গজলডোবার ব্যারেজের গেট খুলে দেওয়ায় কিন্তু পানি বিপদসীমা অতিক্রম করেছে। তবে এই পানি নিয়ন্ত্রণের জন্য ব্যারেজ কর্তৃপক্ষ তাদের সকল জল কপাট খুলে তা নিয়ন্ত্রণ করছে। কিন্তু যে এখানকার যে আর আমরা জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, তিনিও বলছেন যে পর্যাপ্ত ত্রাণ রয়েছে। এই ছিল লালমনিরহাট থেকে আমার কাছে সর্বশেষ। এখন চলে যাব আমাদের সহকর্মী কুড়িগ্রামের বাদশা সৈকতের কাছে। কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি কিন্তু অবনতির দিকেই যাচ্ছে, কেননা কুড়িগ্রামের যে ব্রহ্মপুত্র তিস্তার পানি বাড়ছে, পাশাপাশি দুধকুমোর এবং ধরলার পানি কিন্তু বিপদসীমার অনেকটা উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে ব্রহ্মপুত্র এবং না এর ফলে দুধকুমোর এবং ধরলার যে দুইটি নদীর যে অববাহিকা রয়েছে, সেই অববাহিকার যে বিস্তীর্ণ এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু পানি প্রবেশ করছে, এক কথায় লোকালয়েও পানি প্রবেশ করছে। পাশাপাশি দুধকুমোর নদের যে একটি বাঁধ রয়েছে নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের, সেই বাঁধটির অন্তত 200 মিটার এলাকা দিয়ে কিন্তু পানি উপচে লোকালয়ে প্রবেশ করছে এবং আমরা যেটি খবর পেয়েছি প্রায় 10টি গ্রাম ইতিমধ্যে প্লাবিত হয়ে পড়েছে এবং আরো লোকালয়ে পানি প্রবেশ করছে। আর পাশাপাশি যে অন্য ব্রহ্মপুত্রের অববাহিকার যে বন্যা পরিস্থিতি সেটি এরকম যে ব্রহ্মপুত্র বেষ্টিত যে চরাঞ্চল রয়েছে সেই চরাঞ্চলের সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি, পাশাপাশি অন্য অন্য নদ নদীর চরাঞ্চল মিলে কিন্তু 450 শতাধিক চর রয়েছে, সেই চরগুলোতে কিন্তু পানি প্রবেশ করতে শুরু করেছে। আমি স্থানীয় যে চরের বাসিন্দারা রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছেন যে বেশিরভাগ চরের কিন্তু ঘর বাড়িতেই পানি ঢুকতে শুরু করেছে, আর কিছু চরের ঘর বাড়িতে গত রাত থেকে কিন্তু পানি প্রবেশ করেছে এবং এর ফলে যে জেলার বন্যা পরিস্থিতি সেটি কিন্তু অবনতির দিকে যাচ্ছে। আর আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, পানি উন্নয়ন বোর্ড আমাকে যেটি জানিয়েছে যে পানি বৃদ্ধি যেভাবে পারছে এই পানি কিন্তু আরো বৃদ্ধি অব্যাহত থাকবে এবং দুধকুমোর এবং ধরলার পানি তো বিপদসীমার উপর দিয়ে যাচ্ছেই, পাশাপাশি ব্রহ্মপুত্রের পানি কিন্তু বিপদসীমার কাছাকাছি বা বিপদসীমার অতিক্রম করার একটি সম্ভাবনা রয়েছে। আর এই বন্যা পরিস্থিতি নিয়ে আমি কুড়িগ্রামের যে জেলা প্রশাসন রয়েছে তার সাথে জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন যে এবারের বন্যা বিশেষ করে কুড়িগ্রাম সদর, নাগেশ্বরী, ভুনগামারি, চিলমারি এবং রৌমারি উপজেলার কিছু যে অংশগুলোতে মানুষ পানিবন্দী হয়ে পড়েছে সেই অংশগুলোতে তারা কিন্তু আজ থেকেই ত্রাণ কার্যক্রম চলমান রেখেছেন এবং আজকে 600 পরিবারকে তারা ত্রাণ সহায়তা দিবেন। আর এ পর্যন্ত আমার কাছে যে তথ্য রয়েছে তাতে কুড়িগ্রাম জেলায় পানিবন্দী হয়ে পড়েছে অন্তত 15,000-এরও বেশি পরিবার। এই ছিল কুড়িগ্রামের বন্যা পরিস্থিতির সর্বশেষ। সরাসরি যুক্ত ছিলাম কুড়িগ্রাম ও লালমনিরহাটে।